ফ্রেন্ডস, গ্রীষ্মকাল শেষ, শীতের আমেজ পড়তে শুরু করেছে। তারই মধ্যে দুই এক পশলা বৃষ্টি, ঝোড়ো হাওয়া, সাইক্লোন সবে মিলেমিশে পরিবেশ পরিস্থিতি এমন সৃষ্টি হয়েছে প্রায় প্রত্যেকটি পরিবারে সর্দি, হাঁচি, জ্বর, গলায় ব্যথা, গলা খুসখুস, নাক দিয়ে কাঁচা জল ঝরা এবং তার সাথে নাছোড়বন্দা কাশি। এই সমস্ত সমস্যা যে শুধুমাত্র কষ্টদায়ক এবং অস্বস্তিকর তাই নয়, তার সাথে সাথে এটি আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফেও খুব খারাপ প্রভাব ফেলে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল হেলথক্রিপশন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন হোম রেমেডি শেয়ার করব যে রেমেডিগুলি ব্যবহারের মাধ্যমে উইদাউট এনি সাইড এফেক্ট, উইদাউট এনি মেডিসিন এই সমস্ত শারীরিক সমস্যার থেকে মুক্তি পেতে পারবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন। আপনার যদি এই সমস্যা প্রায় প্রত্যেকটি সিজন চেঞ্জের সাথে সাথে হয়ে থাকে, বা যদি আপনি মনে করছেন আপনার ইমিউনিটি পাওয়ার কম, সহজেই বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়াল এবং ভাইরাল ইনফেকশন আপনাকে আক্রমণ করে বসে, সেক্ষেত্রে এই রেমেডিগুলি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং এই সমস্ত শারীরিক সমস্যার থেকে দূরে থাকার চেষ্টা করুন। সর্বপ্রথম যে রেমেডিটির কথা বলবো, সে রেমেডির মেন ইনগ্রিডিয়েন্টস হলো তুলসী পাতা, আদা এবং মধু। এই রেমেডি তৈরি করার জন্য আপনার প্রয়োজন হবে 1 চামচ পরিমাণে আদার রস, 1 চামচ পরিমাণে তুলসী পাতার রস এবং 1/2 চামচ পরিমাণে মধু। আপনি যে কোনো একটি পাত্রের মধ্যে বা একটি বাটির মধ্যে এই 3টি উপাদানকে একসাথে মিশিয়ে নিলেই কিন্তু আপনার রেমেডি তৈরি। এই রেমেডি যদি আপনি সারাদিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন এবং প্রত্যেকবার ব্যবহার করার পরে 1 গ্লাস করে যদি কুসুম গরম জল আপনি খেতে পারেন, আপনি দেখবেন খুব সহজেই কিন্তু এই সমস্ত শারীরিক সমস্যার থেকে আপনি মুক্তি পেতে পারেন। তার কারণ আদা, তুলসী পাতা এবং মধু এই 3টি উপাদানের মধ্যেই রয়েছে যেমন হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটারি প্রপার্টি, অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি এবং অ্যান্টিভাইরাল প্রপার্টি। শুধু তাই নয়, এই 3টি উপাদানই কিন্তু এক্সপেক্টোরেন্ট প্রপার্টিতে ভরপুর থাকে। সবে মিলেমিশে আপনার গলার মধ্যে বা শ্বাসযন্ত্রের মধ্যে যে কোনো প্রকারের ইনফেকশন বা ইনফ্লামেশনকে কম করতে সাহায্য করতে পারে এবং এর মধ্যে থাকা এক্সপেক্টোরেন্ট প্রপার্টি শ্বাসযন্ত্রের মধ্যে যদি কোনো প্রকারের কোনো মিউকাস বা কফ জমা হয়েছে সেটিকে আমাদের শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে এবং নতুন করে যাতে মিউকাস সৃষ্টি না হয় সেদিক থেকেও সাহায্য করতে পারে। সবে মিলেমিশে আদার রস, তুলসী পাতার রস এবং মধুর মিশ্রণকে আপনি রেমেডি হিসেবে ব্যবহার করতে পারেন এই সমস্ত সিজনাল ফ্লুর সমস্যাকে এড়িয়ে চলার জন্য। আবার অনেক সময়তেই আপনারা খেয়াল করবেন শীতকালে অল্প ঠান্ডা লাগলেই আমাদের নাক বন্ধ হয়ে যায়, নাকের মধ্যে বা শ্বাসনালীর মধ্যে প্রচুর পরিমাণে মিউকাস এসে জমা হয়, তার ফলে আমরা সহজে শ্বাস প্রশ্বাস নিতে পারি না, সেটা যথেষ্ট কষ্টদায়ক হয়ে পড়ে। শুধু তাই নয়, যে সমস্ত মানুষরা অ্যাস্থেমার পেশেন্ট তাদের শীতকাল পড়ার সাথে সাথেই তাদের শ্বাসনালীর মধ্যে ইনফ্লামেশন হওয়ার জন্য শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। মতো পরিস্থিতিতে আপনারা কিন্তু একটা রেমেডি ব্যবহার করতে পারেন। একটি পাত্রের মধ্যে বেশ কিছু পরিমাণ জল আপনি ফুটতে দেন, সেই জলটি যখন ভালোভাবে ফুটবে এবং আপনি যখন খেয়াল করবেন সেই জলের থেকে প্রচুর পরিমাণে বাষ্প বের হচ্ছে, তখন গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে সেই বাষ্প সহ জলের পাত্রটিকে নিয়ে একটি টেবিলের মধ্যে আপনি রাখুন। এখন সেই বাষ্পীভূত জলের মধ্যে 3 থেকে 4 ফোঁটা ইউক্যালিপটাস অয়েল দিয়ে একটি গামছা বা টাওয়ালের মাধ্যমে আপনার মাথাটিকে এমনভাবে ঢেকে নেন যেন সমস্ত বাষ্প গামছার বাইরে বেরিয়ে না যায়। তার কারণ সমস্ত বাষ্প যদি গামছার ভেতরে থাকে বা আপনার টাওয়ালের ভেতরে থাকে এবং সেই বাষ্পকে যদি নাক এবং মুখের মাধ্যমে আপনার শ্বাসযন্ত্রের ভিতরে প্রবেশ করাতে পারেন,
খুব সহজেই শ্বাসযন্ত্রের মধ্যে যে সমস্ত মিউকাস জমা হয়ে থাকে সেগুলিকে গলিয়ে আমাদের শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে এবং নাকবন্ধ বা আপনার শ্বাসকষ্টের মতন সমস্যার থেকে আপনি মুক্তি পেতে পারেন। তার কারণ এই ইউক্যালিপটাস অয়েলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটারি প্রপার্টি, যে অ্যান্টি ইনফ্ল্যামেটারি প্রপার্টি আপনার শ্বাসযন্ত্রের যে কোনো প্রকারের ইনফেকশন এবং ইনফ্লামেশনকে কম করতে সাহায্য করতে পারে এবং গরম জলের যে বাষ্প সেটি জমে থাকা সর্দিকে সহজে গলিয়ে আপনার শরীরের বাইরে বের করে দিতে পারে। এই ইউক্যালিপটাস অয়েল আপনি অনলাইন প্রায় প্রত্যেকটি শপিং সাইটে খুবই ইজিলি কিনতে পারবেন। এছাড়া আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো শপিং মল থাকে বা কোনো ডিপার্টমেন্টাল স্টোর থেকে থাকে সেখান থেকেও কিন্তু এই ইউক্যালিপটাস অয়েল আপনারা কালেক্ট করতে পারেন। পরবর্তী যে রেমেডিটির কথা আপনাদের সাথে শেয়ার করব, সেই রেমেডিটি আপনার গলায় ব্যথা, গলা খুসখুস, সর্দিযুক্ত কাশি, শুকনো কাশি সমস্ত ক্ষেত্রেই ইনস্ট্যান্ট রেজাল্ট পেতে পারেন বা তাৎক্ষণিক উপকারিতা আপনি পেতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, একটি পাত্রের মধ্যে কিছু পরিমাণ জল আপনি গরম করতে দেন। এখন সেই জলের মধ্যে আপনি দিয়ে দেন 8 থেকে 10টা পুদিনার পাতা। যদি আপনার হাতের কাছে পুদিনার পাতা থাকে সেক্ষেত্রে আপনি উপকারিতা বেশি পাবেন, কিন্তু যদি পুদিনা পাতা না থাকে সেক্ষেত্রে আপনি পুদিনা পাতা স্কিপ করতে পারেন। এখন তার মধ্যে আপনি দিয়ে দেন 1 চামচ পরিমাণে গ্রেটেড আদা এবং তার সাথে সাথে 1 থেকে 1.5 চামচ পরিমাণে খাদ্য লবণ। এখন সমস্ত মিশ্রণটিকে আপনি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেন। মিশ্রণটি 2 থেকে 3 মিনিট ফুটে যাওয়ার পরে একটি ছাঁকনির মাধ্যমে মিশ্রণটিকে ছেঁকে নেন এবং যে জলটি আপনার হাতে থাকলো সেই জলটিকে ঠান্ডা হতে দেন। সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে তখন সেই জলটি নিয়ে আপনি গার্গল করুন। এই জলটি নিয়ে আপনি একবারে অন্তত 15 সেকেন্ড করে গার্গেল করবেন এবং এই গার্গেলের লিমিট আপনি যত খুশি বাড়াতে পারেন। সারাদিনে 2 থেকে 3 বার গার্গেল করুন এবং তার থেকে বেশি করতে পারলে আরও ভালো হয়। তবে গার্গেল করার ক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাকে মনে রাখতে হবে। গার্গেল করার সাথে সাথে আপনি কোনো ঠান্ডা জল বা ঠান্ডা পানীয় তো খাবেনই না, এমনকি নর্মাল টেম্পারেচারের জলও কিন্তু বেশ কিছু সময় আপনি খাবেন না। সাথে সাথেই যদি আপনার জল খাবার প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কুসুম গরম জল আপনি পান করবেন এবং এই গার্গেল করার পরে বেশ কিছুটা সময় আপনার গলার মধ্যে আলতোভাবে যে কোনো প্রকারের কটনের কাপড় বা আপনার মাফলার জড়িয়ে রাখবেন এবং সাথে সাথেই আপনি ফ্যানের হাওয়ার নিচে বা এসি রুমে প্রবেশ করবেন না। এই কয়েকটা নিয়ম মাথায় রেখে যদি এই রেমেডির মাধ্যমে আপনি সারাদিনে 2 থেকে 3 বার গার্গেল করতে পারেন, গলায় ব্যথা, গলা খুসখুস, শুকনো কাশি, সর্দিযুক্ত কাশি, গলার মধ্যে কফ জমে থাকা, এই সমস্ত সমস্যার থেকে বিনা মেডিসিনে আপনি কিন্তু পরিত্রাণ পেতে পারেন। পরবর্তী যে রেমেডির কথা আপনাদের সাথে শেয়ার করব, সেই রেমেডির মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি একইভাবে এই প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, অ্যান্টি ইনফ্ল্যামেটারি প্রপার্টি, রয়েছে প্রচুর পরিমাণে এক্সপেক্টোরেন্ট প্রপার্টি। তার ফলে এই রেমেডিটিও আপনার শ্বাসযন্ত্রের যে কোনো প্রকারের ইনফেকশন এবং ইনফ্লামেশনকে কম করতে সাহায্য করতে পারে। আপনার গলায় ব্যথা, গলা খুসখুস, সর্দি, কাশি এই সমস্ত সমস্যার থেকে আপনাকে মুক্তি দিতে পারে এবং এই রেমেডিটি যদি প্রতিনিয়ত আপনি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনার পাচনতন্ত্রও কিন্তু খুব ভালোভাবে কাজ করতে পারে। তার ফলে আপনার হজম ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। তো চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই এই রেমেডির মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি এবং এই রেমেডিটি বানাচ্ছি কিভাবে। দেখুন, সর্বপ্রথম বলে দিই এই রেমেডিটি একটি হার্বাল টি। এই হার্বাল টিতে আমরা যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলি ব্যবহার করেছি সেগুলি হলো যষ্টি মধু, তেজপাতা, আদা, গোলমরিচ, তুলসী মঞ্জরি বা তুলসী গাছের ফুল, মধু, লেবুর রস এবং যদি আপনার ইচ্ছে হয় সেক্ষেত্রে 1 পিঞ্চ বা 1 চুটকি পরিমাণে চায়ের পাতা আপনি ব্যবহার করতে পারেন এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য। এই পানীয় তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি 1 ইঞ্চ পরিমাণে একটি যষ্টি মধুর টুকরো নিয়ে নেন, কিন্তু যদি যষ্টি মধুর পাউডার আপনি ব্যবহার করছেন সেক্ষেত্রে 1 চামচের 4 ভাগের 1 ভাগ
এই যষ্টি মধুর পাউডার আপনি ব্যবহার করবেন। আপনি এর মধ্যে ব্যবহার করবেন 1 চামচ পরিমাণে গ্রেটেড আদা, আপনি ব্যবহার করবেন 1 থেকে 2টি তুলসী মঞ্জরি বা তুলসী গাছের ফুল, আপনি ব্যবহার করবেন 8 থেকে 10টি গোলমরিচ এবং 2 থেকে 3টি তেজপাতা। এই যে ইনগ্রিডিয়েন্টসগুলি বললাম, এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলি একসাথে আপনি জলের মধ্যে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেন। 2 থেকে 3 মিনিট ফুটে যাওয়ার পরে তার মধ্যে এক্সট্রা ফ্লেভার যদি আপনি অ্যাড করতে চাইছেন, সেক্ষেত্রে 1 পিঞ্চ বা 1 চুটকি পরিমাণে আপনি চায়ের পাতা অ্যাড করুন এবং সে মিশ্রণটিকে ঠান্ডা হতে দেন। সে মিশ্রণটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে, সেটিকে ছেঁকে নিয়ে তার মধ্যে আপনি অ্যাড করুন 1/2 চামচ পরিমাণে মধু এবং কয়েক ফোঁটা লেবুর রস। এইভাবে তৈরি করে ফেলুন আপনার হার্বাল টি, যে হার্বাল টি আপনার সমস্ত প্রকারের সর্দি, হাঁচি, কাশি, গলায় ব্যথা, গলা খুসখুস করা, এই সমস্ত সমস্যার থেকে আপনাকে মুক্তি দিতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের হেলথক্রিপশন ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন বা প্রথমবারের মতো যদি এই চ্যানেলে আপনারা ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ধরনেরই একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।